দার্জিলিং নামটা শুনলেই একটা আলাদা অনুভূতি জেগে ওঠে। দার্জিলিংয়ে গিয়ে টয় ট্রেনে চড়ার শখ প্রায় সকলেরই থাকে, কিন্তু বেশিরভাগ সময় টিকিট বুকিং করতে গিয়ে কালঘাম ছুটে যায়। যারা দার্জিলিংয়ে টয় ট্রেনে চড়তে চান তাদের জন্য রয়েছে একটি দারুণ খবর। এখন খুব সহজে বাড়িতে বসেই কাটা যাবে টয় ট্রেনের টিকিট। খুব সহজে দার্জিলিংয়ে টয় ট্রেনের টিকিট বুকিং করার জন্য দেখতে হবে পুরো ভিডিও। এমনই ভিডিও দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। 1881 সালে দার্জিলিংয়ে পাহাড়ের গা ঘেঁষে মিটার গেজ লাইনের ওপর দিয়ে প্রথম চালু হয় টয় ট্রেন, সমুদ্র তল থেকে 2258 মিটার উঁচুতে। 20 বছর আগে 1999 সালের 2 ডিসেম্বর দার্জিলিংয়ের টয় ট্রেনকে হেরিটেজ হিসাবে ঘোষণা করে ইউনেস্কো। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে অর্থাৎ DHR মানে টয় ট্রেন 2 ফুট অর্থাৎ 610 মিমি গেজ রেলপথে চলাচল করে নিউ জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের মধ্যে। এই রেলপথের সবথেকে বড় আকর্ষণ হলো পাহাড়ি পথ, ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন ঘুম, বাতাসিয়া লুপ এবং কার্শিয়াং। দার্জিলিংয়ের টয় ট্রেন দুই রকমের, একটি বাষ্প ইঞ্জিন দ্বারা চালিত এবং অন্যটি ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত। বাষ্প ইঞ্জিন দ্বারা চালিত টয় ট্রেনের রাইড ডিজেল ইঞ্জিনের রাইডগুলোর তুলনায় অনেক বেশি ব্যয়বহুল। বাষ্প ইঞ্জিনের ট্রেনে সাধারণত 2টি প্রথম শ্রেণীর কোচ দেওয়া হয় এবং ডিজেল ইঞ্জিনের টয় ট্রেনে 3টি প্রথম শ্রেণীর কোচ দেওয়া হয়। এই টয় ট্রেনের রাইডের সময় এবং সংখ্যা মরশুমের চাহিদার ওপর নির্ভর করে। এর ফলে আগে থেকে বুকিং করে যাওয়াই বুদ্ধিমানের কাজ। সেপ্টেম্বর 2022-এর ভাড়া অনুযায়ী বাষ্প ইঞ্জিনের প্রথম শ্রেণীর আসনের ভাড়া মাথাপিছু 1500 টাকা এবং ডিজেল ইঞ্জিনের প্রথম শ্রেণীর আসনের ভাড়া মাথাপিছু 1000 টাকা। ভারতীয় রেলের ওয়েবসাইটে গিয়েই এর বুকিং করা যেতে পারে। কিন্তু আজকে আমি আপনাদের বলবো এই ট্রেনের টিকিট বুকিং করার অন্য একটি পদ্ধতি। দার্জিলিংয়ের টয় ট্রেনের বুকিংয়ের জন্য IRCTCর একটি ওয়েবসাইট রয়েছে, সেই লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আপনারা খুব সহজে সেখান থেকেই বুকিং করতে পারবেন দার্জিলিংয়ের টয় ট্রেন। যারা দার্জিলিং ঘুরতে যাবেন এখনই বুক করে ফেলুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল।